নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো ফার্মে একটা ভালো দুগ্ধবতী ছাগল থাকলে কি সুবিধা হয়। বন্ধুরা, আপনার স্ক্রিনে যেই ছাগলটাকে দেখতে পাচ্ছেন, একটা বাচ্চা ছাগল একটা বড় ধাড়ি ছাগলের কাছ থেকে দুধ পান করছে। তো এই বাচ্চা ছাগলটা কিন্তু এই ধাড়িটার নিজস্ব ছাগল নয়, মানে নিজের বাচ্চা নয়। নিজের যে বাচ্চাগুলো, ওই বাচ্চা দুটোর বয়স প্রায় 3.5 মাসের মতো। এবং আপনারা জানেন ব্ল্যাক বেঙ্গল ছাগল কিন্তু 3 মাস বয়স পর্যন্ত দুধ পান করে। আর যেগুলো বাইরের উন্নত প্রজাতির বড় বড় ছাগল হয়, সেগুলো 4.5 মাস 5 মাস বয়স পর্যন্ত মা ছাগলের থেকে দুধ পান করে। এবার এর বাচ্চাগুলো যেহেতু 3.5 মাস বয়স, সে কিন্তু বাচ্চাগুলোকে আর দুধ দেয় না। তার জন্য তার ওলানে যে অতিরিক্ত পরিমাণ দুধ জমে থাকে, সেটা আমরা অন্যান্য বাচ্চাগুলোকে দিয়ে থাকি। এবার এই বাচ্চাটাকে আমি দুধ, মানে এই ছাগলের থেকে দুধ দিচ্ছি, তার মানে এই নয় এই বাচ্চা ছাগল যে মা দুধ পায় না, এর মায়ের দুধ পায়। তবে যেহেতু এই ওলানো অতিরিক্ত দুধ হয়ে থাকে বা জমে থাকে, তো তাতে দেখা যায় যে যদি সেই দুধটাকে বার করে ফেলে দেওয়া না হয়, তখন কিন্তু ওলানে ব্যাকটেরিয়াল ইনফেকশানগুলো হয়ে থাকে। তার জন্য আমরা দুধটা ফেলে দেওয়ার বদলে অন্য বাচ্চাগুলোকে দিয়ে থাকি। এবং সেই বাচ্চাগুলো যেগুলোর মোটামুটি সদ্য জন্মেছে, 7 দিন থেকে 10 দিনের মতো বয়স, এই ধরনের বাচ্চাগুলোকে আমরা অন্য ছাগলের দুধ দিতে পারি। তো এই যে বাচ্চাটাকে আপনারা দেখতে পাচ্ছেন, এ তার নিজের মায়ের কাছ থেকে পর্যাপ্ত পরিমাণ দুধ পায়। এবং এরপরও এই ছাগলের থেকে যেহেতু দুধ পায়, তার কিন্তু মাত্র 10-12 দিনে বেশ ভালো একটা গ্রোথ এসছে। আর এবার আসি বন্ধুরা, ভিডিও খুব বেশি বড় করব না, ছোটোর মধ্যে রাখার চেষ্টা করব। দুধ উৎপাদন কী করে ভালো হচ্ছে। প্রথমত এই মা ছাগলটার মানে যখন বাচ্চা দেয়, মানে বাচ্চাগুলোর এখন 3.5 মাস বয়স, যখন ওই বাচ্চাগুলোর 1 মাসের কাছাকাছি বয়স, তখনই ছাগলটা হিটে এসছে। সে হিটে আসার পরও কিন্তু আমরা তাকে, এবং আমাদের ফার্মে ভালো ব্রিডার থাকা সত্ত্বেও একে কিন্তু আমরা ব্রিড করাইনি, যাতে এর দুধ উৎপাদনে কোনো রকম ব্যাঘাত না ঘটে। দেখা যায় যে ছাগলকে আমরা ব্রিড করাই বা ছাগল প্রেগনেন্ট হয়, তখন তার কিন্তু পর্যাপ্ত পরিমাণ দুধ উৎপাদন হয় না। সেজন্য আমরা মানে এই হিটে আসা সত্ত্বেও একে আমরা ব্রিডার দেখাইনি। তো এটা একটা কারণ এর ভালো দুধ হওয়ার। দ্বিতীয় কারণ হচ্ছে আমরা প্রত্যেক দিন সবুজ ঘাসের যোগান দিয়ে থাকি। তো এবং যখনই আমরা সবুজ ঘাসের যোগান দেবো, আপনারা খেয়াল করে দেখবেন, যখন আপনারা সম্পূর্ণভাবে শুকনো খাবারের উপর একটা ফার্ম চালাবেন আর যখন পর্যাপ্ত পরিমাণ ঘাসের যোগান দেবেন, উভয় ক্ষেত্রে কিন্তু যদি আপনারা তুলনা করে দেখেন, সবুজ ঘাসের যখন যোগান দেবেন, তখন কিন্তু ছাগলের দুধ উৎপাদন অটোমেটিক্যালি খুব ভালো হবে। আর তৃতীয় কারণ হচ্ছে, আমরা ভালো দুধ উৎপাদনের জন্য প্রায় 365 দিনই প্রত্যেকটা মা ছাগলকে 10 ml করে ভিমেরাল আর অস্ট্রোবেটের যে একটা মিক্সচার হয়, সেই মিক্সচারটা প্রত্যেক দিন খাইয়ে থাকি। তো এক একজন এক এক রকমভাবে খাওয়ান, কেউ ডাইরেক্ট খাওয়ান, কেউ শুকনো খাবারের সঙ্গে মিশিয়ে খাওয়ান। আমরা যেটা করি, আমরা প্রত্যেক দিনই ছাগলকে চাল সিদ্ধ করে খাওয়াই। সেই সিদ্ধ খাবারে আমরা এই অস্ট্রোবেট ভিমেরালের মিক্সচারটা মিশিয়ে দিই। তার ফলে যেটা হয়, ছাগলের কখনো কিন্তু দুধ উৎপাদনে ব্যাঘাত ঘটে না। এক তো পর্যাপ্ত পরিমাণে সবুজ খাবারের যোগান আমরা দিয়ে থাকি, এবং দ্বিতীয়ত এই অস্ট্রোবেট ভিমেরাল মিক্সচার 365 দিনই কিন্তু আমরা দিই, যার জন্য ছাগলের শরীরে কোনো রকম ক্যালসিয়ামের ঘাটতি থাকে না। এবং অস্ট্রোবেট ভিমেরাল মিক্সচার অনেকেই হয়তো জানেন না, সবাই এটাকে ভালো দুধ উৎপাদন হিসেবে, দুধ উৎপাদনের সাপ্লিমেন্ট হিসেবে জেনে থাকেন। এটা কিন্তু একই সঙ্গে ছাগলের ডাইজেস্টিভ সিস্টেমটাকে খুব ভালো রাখে। তো এই অস্ট্রোবেটের যখন মার্কেটিংটা হয়, মানে তখন এটাকে এমনভাবে মার্কেট করা হয়েছে যে এটা দুধ উৎপাদনের জন্য খুব ভালো ওষুধ, কিন্তু এটা একই সঙ্গে হজমের জন্য খুব ভালো একটা ওষুধ, যার জন্য আমার ফার্মে ছাগলের কখনো পেট ফোলা বা গ্যাসের প্রবলেমগুলো হয় না, বা হলেও খুবই কম হয়ে থাকে। আর এছাড়াও আমরা খুব কম পরিমাণে অ্যাগ্রিমিন ফোর্ক, যেটা ভিটামিন মিনারেল মিক্সচার, সেটা আমরা দিয়ে থাকি। আসলে নিয়ম হচ্ছে প্রত্যেকটা ছাগল পিছু 10 থেকে 15 ml দেয়া, কিন্তু আমরা সেটা দিতে পারি না। আমরা প্রতি ছাগল পিছু, মানে মাথা পিছু 5 ml করে ওই ভিটামিন মিনারেল মিক্সচার অ্যাগ্রিমিন ফোর্কের ইউজ করে থাকি। তো সব মিলে ছাগলের যেটা হয় যে দুধ উৎপাদনটা খুব ভালো হয়, এবং দুধ উৎপাদন ভালো হলে বাচ্চার গ্রোথও ভালো হয়, এবং ছাগলও কিন্তু সময় মতো হিটে আসে। তো নিউট্রিশন ভ্যালুগুলো যদি আমরা প্রত্যেক দিন দিতে না পারি বন্ধুরা,
তাহলে কিন্তু ফার্ম থেকে একটা ভালো গ্রোথ আশা করা যায় না। তো এই সমস্ত জিনিস কিন্তু আমি ধীরে ধীরে মানে প্রতিটি পদে ঠকতে ঠকতে এবং যেহেতু আমি যেই সময় আর কি ফার্মটা স্টার্ট করি, আমি যেই কোম্পানিতে জব করতাম সেখানে একদমই ছুটি পেতাম না, কোনো ট্রেনিং প্রোগ্রামে আমি জয়েন করতে পারিনি। তো ট্রেনিং প্রোগ্রামে জয়েন করতে না পারার ফলে এই সমস্ত জিনিসগুলো আমি জানতাম না। তো ধীরে ধীরে ঠকতে ঠকতে বাধা পেতে পেতে প্রতিটা পদে পদে আমি এই জিনিসগুলো শিখেছি। তো সেগুলোই আপনার সঙ্গে প্রতিনিয়ত শেয়ার করার চেষ্টা করি। আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর কারোর মনে কোনো রকম যদি প্রশ্ন থেকে থাকে, কোনো রকম কোয়েরিজ থেকে থাকে এবং আমার পদ্ধতিতে কোনো রকম ভুল যদি আপনারা দেখতে পান, প্লিজ কমেন্ট করবেন। কমেন্টে নিশ্চয়ই কমেন্ট বক্সে আমরা একজন আরেকজনের সঙ্গে কমিউনিকেট করব। এবং কমেন্ট করলে যেটা সুবিধা হয়, আপনার যখন একটা কোয়েরি করছেন তখন কিন্তু আরও 10 জন বা আরও 100 জন কিন্তু ওই কমেন্টটা পড়ছে এবং সেও কিছু জানতেও শিখতে পারছে। ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত থাকার জন্য আপনার সকলকে অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।